আমি বর্তমান নিউ জলপাইগুড়ি জংশন রেল স্টেশনে আছি। এটা হলো পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম রেল স্টেশন। এখান থেকেই আমি মাথাভাঙার দিকে রওনা দেবো, অর্থাৎ এই রেল স্টেশন থেকেই। আর যাবার পথে যেসব আমি দেখেছি দৃশ্য, সেই সব দৃশ্য এই ভিডিওর মাধ্যমে ফুটে তুলব। সামনে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উত্তরবঙ্গের কিছু ফেমাস জায়গার ছবি। দেখতেই পাচ্ছেন সেবক ব্রিজ, কুচবিহার রাজবাড়ি, আরও অনেক জায়গা। আমি এখন প্ল্যাটফর্মের উপরে আছি, আর প্ল্যাটফর্মের উপর থেকে ট্রেনগুলিকে দেখতে দেখুন কেমন দেখা যায়। এই স্টেশন কখনো খালি থাকে না, আপনি যদি আসেন তাহলে অবশ্যই দেখতে পাবেন। এখানে সব সময় মানুষ যাতায়াত করতেইছে, কেউ আসছে আবার কেউ যাচ্ছে, কখনো ফাঁকা হয় না। সামনেই দেখতে পাচ্ছেন ট্রেনটা আসছে, এই ট্রেনটার নাম পদাতিক এক্সপ্রেস। এই ট্রেনে করেই আমি যাত্রা করব। চলুন যাত্রাপথে যেসব চিত্র ফুটে উঠবে সেসব চিত্র ক্যামেরা বন্দি করা যাক।